জঙ্গলের এক বাঘছানার নাম টিমু। রাতে সে ভয় পেত বনে। ঘন্টা অরণ্যে ছোট বাঘের বাচ্চা টিমো আজ রাতে খুব ভয় পেয়েছিল। একদিন বাঘিনী মা ছানা টিমুকে বলল, যে ভয়কে দেখে হাসে সেই সাহসী। যিনি ভয়কে হাসেন তিনিই সাহসী। মায়ের কথায় সাহস পেল টিমু। রাতে জঙ্গলে হাঁটতে বেরিয়ে বাঘছানা টিমু জোনাকি দেখল। তার মনে হলো আকাশ নেমে এসেছে। ভয় কাটিয়ে সে বলল, এটা তো জাদু। এটা হয় জাদু। রাতের বনে জোনাকি দেখে বাঘছানা টিমু আর কখনো অন্ধকারে ভয় পেত না। অন্ধকার রাতে বনে জোনাকি দেখে টিমো নামের বাঘের বাচ্চাটি আর ভয় পেল না। এই গল্প থেকে শিখতে পারি, ভয়কে করতে হয় জয়। জঙ্গলের এক হাতিছানা টুনটুন। প্রতিদিন পশুদের স্কুলে দেরি করত সে। জন্তুদের স্কুলের মাস্টারমশাই প্যাঁচা হাতিছানা টুনটুনকে বললেন, তোমার প্রতিদিন এত দেরি কেন? Why are you late every day? I'm sorry. I was helping a turtle cross the road. হাতিছানা টুনটুন পশুদের স্কুলের মাস্টারমশাইকে উত্তর দিল, আমি পথে ফুল তুলতে থেমে যাই, সব প্রাণীর হাসি দেখতে চাই। I stopped to pick flowers on the way. I want to see all creatures smile. হাতিছানা টুনটুনের কথা শুনে জন্তুদের স্কুলে অন্য পশুরা হাসল। কিন্তু পশুদের শিক্ষক বললেন, তুমি ঠিক করছো টুনটুন, আনন্দ ছড়ানোই আসল শিক্ষা। তুমি ঠিক করছো। টুনটুন, আনন্দ ছড়িয়ে দেওয়াই আসল শিক্ষা। এই গল্প থেকে শিখলাম, সময়ের মূল্য বুঝে আনন্দ দেওয়া সবচেয়ে ভালো শিক্ষা। এক খরগোশ ছানা লাফ দিতে গিয়ে সব সময় পড়ে যেত, তবু সে হার মানত না। ছোট খরগোশটি লাফানোর চেষ্টা করছে, কিন্তু প্রতিবারই পড়ে যাচ্ছে। তবুও সে হাল ছাড়ছে না এবং আবার চেষ্টা করার জন্য প্রস্তুত। একদিন জঙ্গলে লাফানো প্রতিযোগিতা। অন্য জন্তুরা অংশ নিল প্রতিযোগিতায়। ক্যাঙ্গারু সবার আগে বিশাল লাফিয়ে এগিয়ে যাচ্ছে। খরগোশ এবং ব্যাঙশত খুব চেষ্টা করছে। খরগোশ ছানা লাফ প্রতিযোগিতায় হেরে গেল। সে বলল, আমি তো হাসিয়ে দিলাম সবাইকে। I made everyone laugh. জঙ্গলের প্রতিযোগিতায় খরগোশ ছানা লাফানোয় দর্শক সব জন্তু আনন্দ পেল। সবাই হাততালি দিল, কারণ খরগোশ ছানা আনন্দ জিতেছে। ছোট্ট খরগোশের জয়ে সবাই আনন্দিত। এই গল্প থেকে শিখলাম, জেতা নয়, চেষ্টা করাটাই আসল জয়। জঙ্গলের এক রাত, ঘুমোতে পারছিল না ভালুকছানা। রাতের বনে চাঁদ খুব উজ্জ্বল, পাখিরা গান গাইছে, তবুও ভালুকছানার ঘুম আসছে না। ভরা পূর্ণিমার রাতে গভীর জঙ্গলে এক অদ্ভুত মায়াময় পরিবেশ, কিন্তু ছোট্ট ভাল্লুকের ছানাটির চোখে ঘুম নেই। অবশেষে ভালুকছানার মা বলল,
চোখ বন্ধ করো, ভাবো তুমি মেঘের উপর ভাসছ। তোমার চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি মেঘে ভাসছো। ভাবতেই রাতের ঘুম চলে এলো ভালুকছানার। সকালবেলা উঠেই ভালুকছানা বলল, আমার ঘুমও জাদু করতে পারে। My sleep can also work magic. এই গল্প থেকে শিখলাম, মন শান্ত হলে সমস্যার সমাধান হয় সহজে। খুব সুন্দর আমার ছোট পাখি। গানটা খুব মিষ্টি ছিল। জঙ্গলের ছোট কাঠবিড়ালির নাম লিলু। বালাম লুকোতে গিয়ে নিজের পথ হারিয়ে ফেলল সে। ওহ ওহ না, আমি আমার পথ হারিয়ে ফেলেছি। আমি এখন কি করব? বনের পথ হারিয়ে ভয় পেল না ছোট্ট কাঠবিড়ালি লিলু। লিলু, ভয় পেও না, এই পথ ধরে এসো। গান গাইতে লাগলো সে। এই সুন্দর বনে আমি গেয়ে যাই, কোনো ভয় নেই, শুধু আনন্দ পাই। ছোট্ট কাঠবিড়ালি লিলুর গান শুনতে পেল তার মা। মা, দেখো আমি কি সুন্দর গান গাইছি। হারিয়ে যাওয়া পথে নিজের ছানাকে খুঁজে পেল কাঠবিড়ালি। মা কাঠবিড়ালি তার শাবককে খুঁজে পেয়েছে। গাওয়া গানই ছোট্ট কাঠবিড়ালি লিলুকে হারানো পথ খুঁজে দিল। মা কাঠবিড়ালির সঙ্গে পুরনো গাছেই ফিরে এলো সে। ছোট্ট লিলু আর তার মা তাদের পুরনো ওক গাছের বাসায় ফিরে এসেছে। এই গল্প থেকে শিখলাম, আনন্দে থাকলে পথও সহজ হয়ে যায়। এসো আমরা বাংলা বর্ণমালা শিখি। অ, আ, ই। বনের এক টিয়া পাখির ছানা আঁকতে গিয়ে মজা করছিল রঙে রঙে। ছোট্ট টিয়া পাখির আকার তুলিতে ফুলের পাপড়ি, ফলের রস, কাদা সব রং মেখে একেবারে রংধনু। টিয়া ছানার আকার রংধনু দেখে জঙ্গলের সব পাখি হাসল, কিন্তু সে বলল, আমি তো বনের শিল্পী। আমি বনের শিল্পী। ছোট্ট টিয়ার আকার ক্ষমতা দেখে মা টিয়া পাখি বলল, তাহলে বনটাকেই তোমার ক্যানভাস বানাও। নিভাছে, তাহলে অরণ্যকে তোমার ক্যানভাস বানাও। টিয়া পাখির ছানা গাছের পাতায় ফুল আঁকল, বন ভরে গেল রঙে রঙে। এই গল্প থেকে শিখতে পারি, সৃজনশীলতা সবচেয়ে সুন্দর। বনের এক শেয়াল ছানা, তার নাম খ্যাঁক। জঙ্গলের ছোট্ট শেয়াল খ্যাঁক সব সময় চালাকি দেখাতো।
চালাক শিয়াল সতর্কভাবে এলাকাটি পর্যবেক্ষণ করে, নিখুঁতভাবে এটি খনন করে এবং তার খাবার খুঁজে বের করে। এই শিয়ালের চেয়ে তীক্ষ্ণ কোনো প্রাণী এই জঙ্গলে নেই। একদিন পাত্র থেকে জল খেতে গিয়ে মুখ আটকে গেল শেয়ালছানার। এই দেখে সব প্রাণী হাসল। বনের সব জন্তুকে হাসতে দেখে শেয়ালছানা খ্যাক নিজেই হেসে বলল, এটাই হলো আমার বুদ্ধির শিক্ষা। এটা আমার বুদ্ধির পাঠ। এই গল্প থেকে শিখতে পারি, ভুল করলে হাসতে শেখাই বড় জ্ঞান। জঙ্গলে বৃষ্টি শুরু হয়েছে। ব্যাঙেরা খুশি। আবারও বর্ষা এলো মনে হয়। গাছের পাতায় জল ঝরে, ব্যাঙেরা সবাই খুব খুশি। বর্ষার আনন্দে ব্যাঙছানা গেয়ে উঠল। ঝমঝম বৃষ্টি, টপ টপ ঝড়ো, ব্যাঙের ঘরে আনন্দ ভরো। Jum jum rain, top top choro, fill the frog's house with joy. জঙ্গলে বৃষ্টি শুরু হওয়ায় সব ব্যাঙ একসাথে গাইতে শুরু করলো ব্যাঙছানার গান। আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে। ব্যাঙেদের বৃষ্টি পড়ার আনন্দে ভরে গেল বন। রাতের চাঁদ ব্যাঙেদের খুশিতে বলল, তোমরাই তো বর্ষার সুর। তুমি বর্ষার গান। এই গল্প থেকে শিখলাম, আনন্দ ভাগ করলে সেটাই সঙ্গীত। বনের এক চড়ুইছানা। পাখা মেলতে ভয় পাচ্ছিল সে। আমি খুব ভয় পাচ্ছি, আমি কি উঠতে পারবো? চড়ুইছানার ওড়ার ভয় দেখে মা চড়ুই পাখি বলল, তুমি উঠতে পারবে, শুধু বিশ্বাস রাখো। তুমি উঠতে পারবে, শুধু বিশ্বাস রাখো। মা চড়ুইয়ের কথায় ওড়ার সাহস পেল চড়ুইছানা। চোখ বন্ধ করে গাছ থেকে ঝাঁপ দিল। উড়ে গেল সে। ভয় পেও না আমার সোনা, তুমি উঠতে পারবে, যাও লাফ দাও। উঠতে পেরে মা চড়ুই পাখিকে বাচ্চা চড়ুই বলল, দেখো মা, আমি আকাশ ছুঁয়ে ফেলেছি। দেখো মা, আমি আকাশ ছুঁয়েছি। এই গল্প থেকে শিখলাম, নিজের উপর বিশ্বাসী সবচেয়ে বড় পাখা। বনের এক সাপছানা একদিন ভয় পেল, কেননা তার খোলস খুলছে। গভীর জঙ্গলের মাঝে একটি বাচ্চা কর্ন সাপ তার শরীরের খোলস ছাড়াচ্ছে। এই প্রক্রিয়াটি তার জন্য ভীতিকর হতে পারে। খোলস খোলায় ভয়। ছোট্ট সাপ কাঁদতে কাঁদতে মা সাপকে বলল, আমি তো ভেঙে যাচ্ছি। মা সাপ হেসে বলল, না, তুমি বড় হচ্ছ। আমি ভেঙে যাচ্ছি। না, তুমি বড় হচ্ছ। পরদিন খোলস ছেড়ে নতুন ঝকঝকে রঙে বেরিয়ে এলো সাপছানা। নিজেকে আয়নায় দেখে ছোট্ট সাপ বলল, বড় হওয়া মানে সুন্দর বদল। বড় হওয়া মানে সুন্দর পরিবর্তন।
এই গল্প থেকে শিখলাম পরিবর্তন মানেই ভয় নয়, এটা বড় হওয়ার লক্ষণ।